হাই ফ্রেন্ড, টেকনিক্যাল মাস্তির একটা আনবক্সিং চলে এসেছে। আনবক্সিংটি দেখার আগে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, জানান কেমন লেগেছে, শেয়ার করুন। হ্যাঁ, কিন্তু মাস্ট সাবস্ক্রাইবটা করুন। লাল কালারের বাটন মোবাইলের বা কম্পিউটারের এখন নিচে দেখবেন লাল কালারের একটা বাটন, ওটাকে যা ইচ্ছে করুন টিপ টিপ করে সাবস্ক্রাইবটা যেন হয়, আর ঘন্টিটাও টিপে দেবেন। কথা না বেশি বাড়ায়, আর আনবক্সিং দিয়ে ফিরে যাই। দেখতে পাচ্ছেন আনবক্সিংটি আমি আগে থেকে কিছু বুঝতে পারছি, আমি এক হাত দিয়ে করছি। আচ্ছা, এটাকে বার করে নিই, সাইডে রেখি। ভিতর দিকে কিছু আছে নাকি? আর ভিতরে দেখতে পাচ্ছেন আর কিচ্ছু নেই। এটাকে ফেলে দিই। এটা দেখতে পাচ্ছেন ফোল্ডিং নাইফ। এখানে কি একটি আছে, বার করে এখানে মর্নিং। আচ্ছা, ঠিক আছে। এখানে দেখুন কিছু লেখা আছে 695, কিন্তু এটা 695 টাকা দাম না, এটা আমি কিনছি 182 টাকা দিয়ে। ঠিক আছে, ফ্লিপকার্টে আছে। আচ্ছা, এটা আনবক্সিং করে নিই। এখানে একটি সিল আছে, হ্যাঁ, সিলটাকে কাটবেন। সরি, সিলটাকে আমি কেটে নিলাম, খুলতে চলেছি। টেন টেনে দেখুন এখানে কি একটি করা রয়েছে, এই চাকুটি দেখতে পাচ্ছেন। তাছাড়া কিছু একটি রয়েছে, ইউজার গাইড রয়েছে একটা, দেখুন। দেখে নিন ইউজার গাইডটিকে, পড়ে নিতে পারবেন। গোলটি ইংলিশে আছে, এই সাইডে রাখি। একটা কোয়ালিটির ব্যাপারে পরে বলছি। দেখি এটা আমাদের কি একটি লেখা আছে, আমি আর কিছু পড়ছি না, এটাকে সাইডে রাখছি। এটা দিয়ে ফিরে আসছি। কি আছে এরকম করতে, হ্যাঁ। দেখুন এটাকে এরকম করে ঘুরে খুলতে হয়। সুইচটা যখন আসবে তখন খুলে গেছে, হ্যাঁ, এটাকে লক হয়ে গেছে, উঠে যাবে। এরকম করে চাকুটা তৈরি হয়। কার চাকু দেখতে পাচ্ছেন, কত স্লিম। এরকম করে নেবেন, রাখবেন। তারপর এই ছোটো ফুলটাকে এরকম করে মুড়াবেন, না সরি, ছোটোটাকে, হ্যাঁ, ছোটোটাকে মুড়াবেন, ঠিক মতন করবেন। হ্যাঁ, দেখুন ঠিক মতো প্রেস করে দেবেন। তার এখানে চাকুটাকে এখানে ঘাট আছে, এই যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি ঘাট আছে, দেখতে পাচ্ছেন। হয়ে গেল একটি চাকু, দেখতে পাচ্ছেন। এই ধারটা আপনাকে দেখাই দিই। দেখুন আমি ক্যামেরা অ্যাডজাস্ট করতে পারছি না ঠিকই। ভালোই ধার আছে, আশা করি। দেখুন ভালোই ধার আছে, ভালোই মজবুত। ঠিক আছে, এখানে ভিডিও সব শেষ করতে চলেছি। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন,
সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। টেকনিক্যাল ম্যাথ থেকে এরকম আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতেই হবে এই চ্যানেলটিকে। আরও অনেক অনেক ভিডিও রয়েছে দেখুন, আনবক্সিং রয়েছে, ভালো ভালো ভিডিও রয়েছে, ভালো মতন দেখবেন। চ্যানেলটি জানাবেন কেমন হচ্ছে, বুঝতে পারছেন। নতুন চ্যানেল খুলছি, ঠিক আছে। এখানে চ্যানেলটি শেষ মানে ভিডিওটি শেষ করে চলেছি। চ্যানেলটি তো শেষ হবে না, বিন্দাস চলবে চ্যানেলটি।